বন্ধুরা, এএসটি টেক চ্যানেলের আজকের এই ভিডিওটি দেখবো যে আপনি ডগসে কিভাবে বাইন্যান্স অ্যাড করবেন। ঠিক আছে, তো তোমরা সবাই জানো যে ডগসে কিন্তু বাইন্যান্স চলে এসছে। ঠিক আছে, তো তোমরা কিন্তু বাইন্যান্স থেকেও তোমাদের যে ডগসের কয়েন আছে সেটা কিন্তু তুলতে পারো। ঠিক আছে, তোমরা জানো যে আজকে কিন্তু যে কোনো এক্সচেঞ্জের শেষ ডেট। ঠিক আছে, তো তোমরা কিভাবে বাইন্যান্স অ্যাড করবে সেটাই ভিডিওটিতে দেখবো। তো প্রথমে তোমরা ডগসের যে মেন অ্যাকাউন্ট সেটা কিন্তু ওপেন করবে। বন্ধুরা, তোমরা প্রথমে তোমাদের যে ডগসের মেন অ্যাকাউন্ট রয়েছে, ঠিক আছে, সেটা ওপেন করবে। তো তোমরা বন্ধুরা, তার আগে তোমরা যারা যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি তারা অবশ্যই ডিসক্রিপশন বক্সের লিঙ্কে গিয়ে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। ঠিক আছে, তো তোমরা জানো যে ডগসের কিন্তু লিস্টিং ডেট 26 তারিখ রয়েছে। ঠিক আছে, 5:30 এটা কিন্তু ডগসের যে কমিউনিটি রয়েছে সেখানে তারা কিন্তু জানিয়ে দিয়েছে। ঠিক আছে, আর এটাও জানিয়ে দিয়েছে যে ওয়ালেটে ডগসের কয়েন উইথড্র করার কিন্তু 23 তারিখই শেষ ডেট। ঠিক আছে, তারপরে কিন্তু নন কাস্টোডিয়াল যেসব ওয়ালেট রয়েছে সেগুলিতে উইথড্র হবে, মানে টনকিপার যেগুলো রয়েছে সেগুলোতে হবে। ঠিক আছে, তো আজকের এই ভিডিওতে দেখবো যে কীভাবে তোমরা ডগসের যে কয়েন রয়েছে সেগুলো কীভাবে তোমরা বাইন্যান্সে অ্যাড করবে। আর বাইন্যান্সে অ্যাড করলে কিন্তু তোমরা আরও 20,000 কয়েন এক্সট্রা পেতে পারো। ঠিক আছে, তো প্রথমে তোমাদের যে ডগসের মেন বট চ্যানেলটা রয়েছে সেখানে তোমরা যাবে। তো দেখুন বন্ধুরা, এখানে লেখা রয়েছে যে ডগসের ওয়ালেট। ঠিক আছে, তো এখানে তোমরা ওয়ালেটে ক্লিক করবে। তো ওয়ালেটে ক্লিক করবার পর এই পেজটা আসবে। ঠিক আছে, তো এখানে তোমরা চুজ অ্যানাদার অপশানে ক্লিক করবে। ঠিক আছে, এখানে ক্লিক করবার পর এখানে আসবে এক্সচেঞ্জ আর ওয়ালেট ইন টেলিগ্রাম। ঠিক আছে, আর নন কাস্টোডিয়াল ওয়ালেট কিন্তু এখনও আসেনি। তো তোমরা প্রথমে এক্সচেঞ্জে ক্লিক করবে, আর যারা টেলিগ্রাম ওয়ালেট নিতে চাও তো তারা টেলিগ্রাম ওয়ালেটে ক্লিক করবে। আর যারা নন কাস্টোডিয়াল ওয়ালেট নিতে চাও তো তারা কিন্তু 26 তারিখে নিতে পারবে। ঠিক আছে, তো প্রথমে তোমরা এক্সচেঞ্জে ক্লিক করবে। তো এক্সচেঞ্জে ক্লিক করবার পর এরকম একটা আসবে। ঠিক আছে, তো এখানে বাইন্যান্স রয়েছে, মানে এক্সচেঞ্জ যেগুলো রয়েছে সেগুলো রয়েছে। ঠিক আছে, তো বাইন্যান্স রয়েছে, ওকেএক্স, বাইবিট, বিটগেট এবং get.io। ঠিক আছে, তো সব থেকে ভালো হবে কিন্তু বাইন্যান্সে নেওয়া, কারণ তোমরা সবাই জানো যে এটা কিন্তু অনেক ট্রাস্টেড অ্যাপ্লিকেশন। ঠিক আছে, তো এখানে নিলে কিন্তু প্রথম 5 মিলিয়ন ইউজারকে কিন্তু 20,000 ডগস কয়েন দেবে, এবং তারপরে যারা জয়েন হবে তাদেরকে কিন্তু 10,000 করে ডগস কয়েন দেবে। ঠিক আছে, টিজিতে দিবে। ঠিক আছে, মানে টোকেন জেনারেশন ইভেন্টে দিবে। তো এখানে বাইন্যান্সে ক্লিক করবে। বাইন্যান্সে ক্লিক করবার পর এখানে লেখা আসবে ডু ইউ হ্যাভ বাইন্যান্স অ্যাকাউন্ট। তো তোমাদের যদি বাইন্যান্স অ্যাকাউন্ট তৈরি করা থাকে তাহলে নিচে ইয়েস হ্যাবিটে করবে। ঠিক আছে, যদি না অ্যাকাউন্ট থাকে তো এখানে ক্লিক করবে। আর বন্ধুরা, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু তোমরা বাইন্যান্সের মেন অ্যাপ্লিকেশনের লিঙ্ক পেয়ে যাবে। ঠিক আছে, তো সেখানে ক্লিক করে তোমরা ডাউনলোড করতে পারো এবং কেওয়াইসি কমপ্লিট করে নাও। ঠিক আছে, তো যখন তোমরা ইয়েস হ্যাবিটে ক্লিক করবে, ঠিক আছে, তো তোমাদের যাদের অ্যাকাউন্ট রয়েছে তারা যখন এখানে নিচে ক্লিক করবে তখন কিন্তু এরকম একটা লেখা আসবে। ঠিক আছে, তো ডগসের যে ডিপোজিট অ্যাড্রেস সেটা কিন্তু এই উপরে হবে এবং নিচে হবে মেমো। ঠিক আছে, তো এগুলো তোমরা কিভাবে পাবে সেটা তোমাদেরকে এখন বলে দিই। ঠিক আছে, তো বন্ধুরা, তোমরা বাইন্যান্স ডাউনলোড করার পর সাইন আপ করবে। ঠিক আছে, তো সাইন আপ করার পর এই অ্যাকাউন্ট অপশানে গিয়ে তোমাদেরকে কিন্তু আধার কার্ড অথবা প্যান কার্ড দিয়ে কিন্তু ভেরিফাই করতে হবে। ভেরিফাই না করলে কিন্তু এই কয়েন কিন্তু তোমরা এখান থেকে তুলতে পারবে না। তো ভেরিফাই করার পর কিন্তু এরকম ভেরিফাইড লেখা থাকবে। ঠিক আছে, তো এই নিয়ে যদি তোমরা ভিডিও চাও তো অবশ্যই কমেন্টে জানাবে। ঠিক আছে, যদি না ভেরিফাই করতে পারো কেউ, তো এখানে ভেরিফাই করার পর এখানে চুজ কারেন্সিতে এখানে কিন্তু ডগস লিখতে হবে। ঠিক আছে, এখানে ডগস লেখার পরই কিন্তু এরকম একটা চলে আসবে। তো এখানে যখন তোমরা ক্লিক করবে তখন এখানে টন কয়েন মানে লেখা রয়েছে, মানে ব্লক চেন। ঠিক আছে, তো তোমরা এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করবার পর এরকম একটা আসবে, ওকে করবে। তো এখানে ওকে করলেই কিন্তু বাইন্যান্সের যে নেটওয়ার্ক রয়েছে, ঠিক আছে, ডিপোজিট অ্যাড্রেস চলে আসবে। তো এখানে দেখুন বন্ধুরা, উপরে রয়েছে ডিপোজিট অ্যাড্রেস, এখানে কপি করা হবে, এটা টিপলে, আর নিচে রয়েছে ডগ মেমো। তো প্রথমে তোমরা ডিপোজিট যে অ্যাড্রেস আছে সেটা কপি করবে এবং ডগসের যে মেমো রয়েছে সেটা কপি করবে। তো এটা কপি করার পর এখানে এসে দিয়ে দেবে। প্রথমে এখানে ডিপোজিট অ্যাড্রেস দেবে এবং তারপর মেমো দেবে। তো মেমোটা দিয়ে দেওয়ার পর এখানে সেন্ডে ক্লিক করবে। নিচে সেন্ডে ক্লিক করবার পর এরকম একটা লেখা আসবে, মানে এই ডিপোজিট অ্যাড্রেসটা আর মেমোটা তোমরা একবার ভেরিফাই করে নেবে। আর ভেরিফাই করে নেওয়ার পর এখানে আই কনফার্মে ক্লিক করবে। করবার পর এখানে ডিপোজিট ইন প্রোগ্রেস লেখা থাকবে। ঠিক আছে, তো নাও রেডি ফর দ্য লিস্টিং অন 23 আগস্ট, মানে আজ যেহেতু আজকে এটা লঞ্চ হবে তার কারণে 23 তারিখের ডেট দেওয়া আছে। ঠিক আছে, তো তোমরা এভাবে করে নাও। আর দেখুন বন্ধুরা, এখানে তারপর লেখা চলে আসবে যে ডগস মানে বাইন্যান্সে এটা ডিপোজিট হয়ে যাবে। ঠিক আছে, তো তোমরা যদি না কেউ পারো তো অবশ্যই কমেন্টে জানাবে। ঠিক আছে, তো এখানে দেখুন বন্ধুরা লেখা রয়েছে ডিপোজিট টু বাইন্যান্স ইন প্রোগ্রেস। ঠিক আছে, তো এরপর যদি তোমরা অন্য কোনো এক্সচেঞ্জে নিতে চাও তো তাহলে কিন্তু এখানে চুজ অ্যানাদার অপশানে করলেই হবে। ঠিক আছে, তো বাইন্যান্সের মতনই।
আর যদি না কেউ পারে তো অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়নি তো ডিসক্রিপশন বক্সে লিঙ্কে গিয়ে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, ঠিক আছে।